হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মোল্লা কমিউনিকেশন সিস্টেম চ্যানেল। আমি রয়েছি আপনাদের সাথে সোহেল। তো আজকে আবার নিয়ে এলাম নতুন একটা ভিডিও। তো আপনারা ভাবছেন যে এই প্যাকেটটির মধ্যে কি রয়েছে। তো এই ভিডিওটি রিভিউ করার আগে আপনাদেরকে সকলকেই বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনি শেয়ারের মাধ্যমে নিজেও দেখতে পাবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিতে পারবেন। সো আজকে যে জিনিসটা বলবো সেটা সবার পক্ষে এই জিনিসটা ব্যবহারকারী নয়, কারণ সবাই যে কেউ কিনতে পারে, কিন্তু এটি তার কাজের জিনিস নয়। তো চলুন এই জিনিসটা আমরা প্রথমে ওপেন করি। সরি, আমার একটু ওপেন করতে অসুবিধা হচ্ছে, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে রয়েছি এবং আর এক হাতে প্রোডাক্টটি ওপেন করছি। আপনারা হয়তো এতক্ষণে অনেকেই বুঝে গেছেন যে এটা কী জিনিস, আবার অনেকে হয়তো বুঝতে পারেননি। তো এই প্যাকেটটি আমি এখানে রাখলাম, এটাকে আমি এখন সরিয়ে রাখছি। সো এটা দেখুন, এখানে লেখা আছে RJ45 এবং RJ11 নেটওয়ার্ক কেবল টেস্টার, অর্থাৎ আমরা যে নেটওয়ার্ক কেবল অর্থাৎ ইন্টারনেটের যে তারগুলো আমরা ইউজ করি সেই তারগুলো টেস্ট করার একটি টেস্টার। তো চলুন এটাকে ওপেন করি। সরি, আমি আপনাদেরকে ওপেন করেই দেখাচ্ছি, তারপরে ভিডিওটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার মেশিনটি, অর্থাৎ আপনারা ভাবছেন যে কালো রঙের একটা মেশিন নয়, এটি একটু কভার দিয়েছে। আর এটি হচ্ছে আমার একটি বিল, অর্থাৎ আমার এই প্রোডাক্টটি কত কী দাম নিয়েছে সেই প্রোডাক্টের বিল। সো এটা আমি এখন পরেই দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার মেশিনটি। তো এই হচ্ছে আমার মেশিনটি। এবার দেখুন, এটা আমি যখন অর্ডার করেছিলাম তখন আমি মেশিনটির সঙ্গে ব্যাটারি সহ অর্ডার করেছিলাম। তো চলুন দেখবো এটি মেশিনটিতে ব্যাটারি দেওয়া আছে কিনা। হ্যাঁ, দেখি এখানে তো একটা ব্যাটারি দেওয়া আছে। সো যারা ব্যাটারি অর্ডার করবেন না সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো ব্যাটারি দেওয়া থাকবে না, এখানে খালি থাকবে। সো এটা আমি কিন্তু ওখান থেকেই যখন মেশিনটি অর্ডার দিয়েছি তখনই কিন্তু এই ব্যাটারিটি অর্ডার দিয়েছি। আপনারা চাইলে আপনারা ব্যাটারি ছাড়াও এটি অর্ডার দিতে পারেন। চলুন, এটা আপনার কিন্তু ওপেন কোড এটা হবে। সো এটাকে প্রথমে ওপেন করছি আমি। সরি, এটাকে এরকম টেনে ওপেন করতে হবে, আমি আগে ওপেন করে নিই তারপর দেখাচ্ছি। এটাকে দেখুন এরকমভাবে টেনে এটিকে ওপেন করতে হবে। এই যে এর ওপেন হয়ে গেল। এবার এটা দেখুন একটি টেস্টার এবং এটি একটি টেস্টার। সো এখানে কীভাবে আমরা শো করব সেটাও এখনই দেখব। তো এখানে দেখুন একটি পয়েন্ট রয়েছে, এটি হচ্ছে RJ11 পোর্ট এবং এটা হচ্ছে RJ45 পোর্ট। এখানেও দেখুন দুটি পোর্ট রয়েছে, একটা 11 পোর্ট একটা 45 পোর্ট। সো ছোটোটি হচ্ছে 11 এবং বড়টি হচ্ছে RJ45। তো চলুন একটি 45 কেবল করে দেখি লাগিয়ে। তার আগে আমি মেশিনটি দেখি অন রয়েছে কিনা। সো মেশিনটি অন রয়েছে। মেশিনটি প্রথমবার দিলে এটি খুবই ফাস্ট হবে, তারপরটা দিলে স্লো হবে। কীভাবে টেস্ট হবে চলুন দেখাই। এই হচ্ছে আমার কানেক্টটি RJ45 কেবল। সো কেবলটাকে কীভাবে কানেক্ট করাবো সেটাও দেখুন। এই যে আমি লাগিয়ে দিলাম। এটা আপনি 100 থেকে 200 মিটার পর্যন্ত ব্যবহার করতে পারেন
এতে কিন্তু আপনার মেশিনের ব্যাটারিটি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এটি আপনি সর্বোচ্চ 1000 মিটার পর্যন্ত তার চেক করতে পারবেন, তার বেশি হলে আপনি তার চেক করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার এই মেশিনটি কাজ করবে না। তো 1000 মিটারও ঠিকঠাক কাজ করে না, সর্বোচ্চ আমি যতদূর চেক করে দেখেছি এটি 300 মিটার পর্যন্ত কেবেলের কাজ করে ঠিকঠাক, যে কেবেলটি ঠিক আছে কিনা সেটি শো করায়। সো আমি কীভাবে মেশিনটি চেক করছি দেখুন, যখনই এটি অন করব তখনই এর 1 নম্বরের সমান 1 নম্বর, 2 নম্বর সমান 2 নম্বর, 3 নম্বর সমান 3 নম্বর, বাকি যে কানেকশন যেভাবে রয়েছে ঠিক যদি 7-এ কানেকশান থাকে তো 7-এর সমান 7 হবে, এরকমভাবে কানেকশান হবে। চলুন আমি প্রথমে ফার্স্টটা দেখাচ্ছি দেখুন, 1 2 3 6, এখানেও দেখুন 1 2 3 6। সেটা আমি স্লোভাবে দেখাচ্ছি, দেখুন কীভাবে হচ্ছে। প্রথমে 1 2 3 তারপরে 6, দুটোতেই দেখুন 6 জ্বলছে, অর্থাৎ এখানে যে কানেকশান ওখানে কানেকশান দুটোই একই আছে। এক্ষেত্রে আমি বুঝবো যে আমার তারটি ঠিক আছে। এটি এই রেজিস্টারটি কাজ, তার ফলে কী হয়, আমরা অনেক সময় কেবল চেঞ্জ করে দিই, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে এটি কেবলের ফল্ট না কানেক্টারের ফল্ট। সো যে কোনো কেবল চেঞ্জ করার আগে আমরা প্রথমত কানেক্টার চেঞ্জ করি, তারপর কেবলটি চেঞ্জ করি। সো কানেক্টারটি চেঞ্জ করার পর টেস্টার দিয়ে চেক করলে বোঝা যাবে যে হ্যাঁ আমার কেবলটি ফল্ট না টেস্টারটি ফল্ট। সো আপনারা এখন যারা এই ভিডিওটি দেখলেন তাদের সকলকে বলছি আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করুন। বারবার করে বলছি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে দিন, যাতে পরবর্তীকালে আমি নতুনত্ব ভিডিও কিছু আপলোড করলে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পান। এবং বারবার করে সকলকে বলছি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সো যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই ধন্যবাদ। আর আপনাদের যদি এরকম দ্বারা কোনো টেস্টার প্রয়োজন হয়, আপনারা যদি ফ্লিপকার্ট কিংবা অ্যামাজনে যদি না পান, তাহলে আপনারা আমাকে বলুন এবং কমেন্টে আপনারা লিখুন যে আপনার এরকম মেশিন লাগবে। সো আমি আপনাদেরকে এরকম মেশিন দেওয়ার চেষ্টা করব। তো বারবার করে বলছি যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার আপনারা বিভিন্ন রকমভাবে করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারেন, ইমেলের মাধ্যমে করতে পারেন, টুইটারের মাধ্যমে করতে পারেন। সো আমার চ্যানেলটিকে বারবার করে বলছি আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।